আমাদের রুম এটা দেখতে পাচ্ছেন, কাপল বেড। আর বেলকনি থেকে দেখা যায় পুরো সমুদ্র ভিউ। এটা হলো ওয়াশরুম। গত এপিসোডে দেখাইছি আমরা কুয়াকাটা কীভাবে আসলাম, আর এই এপিসোডে আমরা দেখাবো আপনাদের কুয়াকাটা সবচেয়ে ভালো হোটেলে থাকলাম কিভাবে এবং কত টাকা খরচ করে। আমরা কুয়াকাটার ওশান ভিউ হোটেলে ছিলাম। কুয়াকাটার ওয়ান অফ দ্য বেস্ট হোটেল বলতে এই হোটেলটি। আমি গিয়েছিলাম জুলাই 7 এবং 8 তারিখে, আর এই সময় আমাদের 50% অফার দেওয়া হয়। তো 50% অফারে আমরা 3150 টাকাতে 2 রাত হোটেল বুক করি। ওশান ভিউ হোটেলে লিফটের ব্যবস্থা আছে। তো হোটেলের লিফটে উঠে আমরা সোজা চলে যাই 5th ফ্লোরে। তো 5th ফ্লোরে আমাদের রুম ছিল। তো আমাদের রুম এটা দেখতে পাচ্ছেন, কাপল বেড। আসলে এটা ওনার কাছে 3 জন থাকা যাবে আরামে। আর এখানে আর আপনি যেকোনো দরকার ফোন দিবেন। ওয়াইফাই আমাদের अवेलेबल, পাসওয়ার্ড দেওয়া আছে। পাসওয়ার্ড দেওয়া আছে। আর পাসওয়ার্ড সব কিছু দেওয়া আছে আপনাদের কাছে। ঠিক আছে, তুমি সব কমপ্লিট করা আছে নাকি? জি, এটা সব কমপ্লিট। তো এটা আমাদের রুম। বন্ধু কেমন লাগলো রুম? ভালো লাগতেছে অনেক, একটু রিল্যাক্স করতেছি, মানে খুব টায়ার্ড। তো রুম দেখতে পাচ্ছেন, এখানে টিভি আছে, সোফা আছে, তারপরে এটা কি ফ্রিজ না লকার? এটা ফ্রিজও আছে। তো বীজ দেখা যাবে এবার দিয়ে রাতের বেলা এখান থেকে। তো কাপল বেড নিলাম, আর এটা ওয়ান অফ দ্য বেস্ট হোটেল বলতে মানে কুয়াকাটার হোটেলে বুক করছি। তো লাগছিল 6300 টাকা। তো পার ডে 3150 টাকা করে। সকালবেলা ব্রেকফাস্ট আছে। তো এখানে একটা বেলকনি আছে, দেখতে পাচ্ছেন, বেলকনিতে যাই আমরা। তো আমরা শিকদার রিসোর্টের পুলে যেতে পারবো ইচ্ছা করলে ওখানকার। তো আমরা দেখাবো আপনাদের। দেখেন বেলকনি, এই বেলকনি থেকে একদম ডাইরেক্ট সি ভিউটা দেখা যায়। তো বেলকনি থেকে দেখা যায় পুরো সমুদ্র ভিউ। আর এটা হলো ওয়াশরুম। তো ওয়াশরুমটা দেখতেছেন অনেক বড়। এই পাশে গোসল করার জন্য আলাদা একটা জায়গা, টাওয়াল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। তো ওভারঅল আমার রুমটা ভালো লাগছে, কারণ বিশাল একটা বেড এখানে দিছে। সিভিউ রিসোর্ট কিন্তু কুয়াকাটাতে নাই। এটা কিন্তু সিভিউ রিসোর্ট একমাত্র যেটাতে আপনি যেটা থেকে দেখতে পাবেন, একবারে সিটা দেখতে পাবেন সামনে থেকে। সকাল 8টা থেকে 10টা পর্যন্ত তাদের ব্রেকফাস্টের টাইম। তো আমরা এখন আসছি হলো সকাল 8টার দিকে ব্রেকফাস্ট করতে। তো এদের ব্রেকফাস্টে পরোটা, খিচুড়ি, ডিম ভাজি, বিভিন্ন ধরনের জুস, নুডলস এবং আরও কিছু খাবার থাকে। সকালের ব্রেকফাস্টটা তাদের বুফে আইটেম, আর এটা হলো আনলিমিটেড। তো আপনারা যত খুশি খেতে পারবেন 10টা পর্যন্ত। খিচুড়ি পরোটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন চা, কফি এবং বিভিন্ন ধরনের ফল জাতীয় খাবার। সকালে নাস্তা করে আপনারা কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরে আসতে পারেন, এবং ওখানে গোসল করার পরে শিকদার রিসোর্টে আপনারা পুলের আনন্দ নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পুলটা অনেক বড় তাদের। শিকদার রিসোর্টের এটা হলো, আপনারা যারা ওশান ভিউতে থাকবেন তারা শিকদার রিসোর্টের এই পুল ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না আলাদা করে।